জাদু জঙ্গলে স্বাগতম। এটি একটি বিস্ময়পূর্ণ জায়গা যেখানে গাছগুলি আকাশ ছুঁয়েছে এবং পাখিরা মিষ্টি সুর গায়। কিন্তু আজ আমরা দুজনের সাথে দেখা করতে যাচ্ছি বিশেষ বন্ধু যারা একটু একাকী বোধ করে। জ্যাক এবং লিওর সাথে দেখা করুন। তারা অন্বেষণ করতে জঙ্গলে এসেছে, কিন্তু তারা কিছুটা একা বোধ করছে। তারা চায় তারা তাদের সাহসিক কাজ ভাগ করার জন্য কিছু নতুন বন্ধু খুঁজে পাবে। কিন্তু অপেক্ষা করুন, কিসের সেই শব্দ? এটি জঙ্গলের পাখিদের আনন্দময় গান। ছেলেরা সুরটি অনুসরণ করার সিদ্ধান্ত নেয় এটি কোথায় নিয়ে যায় তা দেখতে। জ্যাক এবং লিও নিজেদেরকে তাদের দেখা সবচেয়ে সুন্দর পাখিদের দ্বারা বেষ্টিত খুঁজে পান। পাখিগুলি উজ্জ্বল এবং রঙিন, প্রত্যেকে একটি ভিন্ন সুর গায়। ছেলেদের মুখ হাসিতে আলোকিত হয় যখন তারা বুঝতে পারে যে তারা আমি নতুন বন্ধু খুঁজে পেয়েছি। জ্যাক এবং লিও মজায় যোগ দেয়, পাখিদের সাথে গান গায় এবং গেম খেলে। নতুন বন্ধু পেয়ে তারা খুব খুশি হয়। জঙ্গল একসময় নির্জনতার জায়গা, এখন ঘরের মতো লাগছে। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে জ্যাক এবং লিও সুন্দর আকাশের দিকে তাকায়, তাদের নতুন বন্ধুদের জন্য কৃতজ্ঞ। তারা বুঝতে পারে যে বিশাল জঙ্গলের মধ্যেও তারা কখনোই সত্যিকারের একা নয়। জ্যাক এবং লিওর বাড়ি যাওয়ার সময় হয়েছে, কিন্তু তারা জানে যে তারা সবসময় জঙ্গলে তাদের দুঃসাহসিক কাজের স্মৃতি লালন করবে। এবং কে জানে, হয়তো তারা আবার তাদের পাল্কযুক্ত বন্ধুদের দেখতে ফিরে আসবে। মনে রাখবেন, এমনকি যখন আপনি একাকী বোধ করেন, সেখানে সবসময় বন্ধুদের একটি জগৎ আপনার সাথে দেখা করার জন্য অপেক্ষা করে। ঠিক যেমন জ্যাক এবং লিও, আপনি সবচেয়ে অপ্রত্যাশিত জায়গায় সুখ খুঁজে পেতে পারেন। এই অ্যাডভেঞ্চারে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য ধন্যবাদ। পরের বার পর্যন্ত।